নমস্কার বন্ধুরা, লোকনাথ কম্পিউটার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, এর আগের 10টি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের সকলকে টাচ টাইপিং শেখানো হয়েছে। আশা করি আপনারা সকলেই ভিডিওগুলি দেখেছেন, শিখেছেন এবং অনবরত প্র্যাকটিসও করেছেন। এবার দেখার পালা আপনার টাইপিং স্পিড কত হয়েছে। আপনার টাইপিং স্পিডটি মাপার জন্য ইন্টারনেটে অনেকগুলি ওয়েবসাইট আছে। সেই ওয়েবসাইটগুলোকে খুঁজে বার করার জন্য সর্বপ্রথম আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের গুগল ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিন। গুগল ক্রোম ওপেন করার পরে আপনি সার্চ বারে লিখুন টাইপিং টেস্ট। টাইপিং টেস্ট লিখে আপনি সার্চ করুন। টাইপিং টেস্ট লিখে সার্চ করলেই আপনার কাছে অনেকগুলি সাইট ওপেন হয়ে যাবে। আপনার পছন্দ মতন যে কোনো একটি সাইটে গিয়ে আপনি টাইপিং টেস্ট দিতে পারেন। আমার ব্যক্তিগতভাবে এই সাইটটি রাটা টাইপ, এই সাইটটি পছন্দ হয়, আমি এটি ওপেন করলাম। ওরা একটু ভেরিফিকেশন করতে চাইছে। দেখুন বন্ধুরা, টাইপিং সাইটটি ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। এই সাইটটির সুবিধাটা এটাই যে এখানে আপনি টাইপিং স্পিড মাপার সাথে সাথে আপনি সার্টিফিকেটও পেয়ে যাবেন এবং এই সার্টিফিকেট আপনার ইন্টারভিউর ক্ষেত্রেও কাজে লাগতে পারে। যাই হোক বন্ধুরা, এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন টাইপিং টেস্ট। টাইপিং টেস্টে ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটি পাবেন। এখানে এসে আপনি টাইপিং টেস্টটি দিতে পারবেন এবং টাইপিং টেস্ট দেওয়ার পরে ওরা আপনাকে একটি সার্টিফিকেটও প্রোভাইড করবে। বন্ধুরা, এখানে আপনি আমার টাইপিং স্পিড দেখতে পাচ্ছেন। টাইপিং টেস্টটা কমপ্লিট করার পরে আমার স্পিড এসেছে 50 WPM আর অ্যাকিউরেসি এসেছে 98%। এবার এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে ওরা সার্টিফিকেটটা প্রোভাইড করবে। সেক্ষেত্রে হয়তো বা আপনাকে জিমেল লিঙ্ক করতে হতে পারে। তা যাই হোক বন্ধুরা, এই ওয়েবসাইটটির মাধ্যমে আপনি টাইপিং প্র্যাকটিস করে আপনি একটি সার্টিফিকেটও পেয়ে যাবেন এবং এই সার্টিফিকেট আপনার ইন্টারভিউতে আপনি শো করতে পারবেন, বা আপনি যদি চান আপনার লিঙ্কডইন প্রোফাইলে বা আপনার রেজিউমেতেও এই সার্টিফিকেট লিঙ্ক করে দিতে পারেন। শুধু রাটা টাইপ না বন্ধুরা, আপনি যে কোনো টাইপিং সফটওয়্যার বা টাইপিং ওয়েবসাইট দিয়ে আপনার টাইপিং স্পিডটি মেজার করতে পারবেন এবং যত আপনি প্র্যাকটিস করবেন, মেজার করবেন, ইনক্রিজ হতে থাকবে, তত আপনার টাইপিং করার ব্যাপারে ইন্টারেস্ট আরও বাড়বে। বন্ধুরা, এই তো ছিল টাইপিং টেস্ট। আমি আপনাদের কতগুলো টিপস দিতে চাই। বন্ধুরা, আমি সর্বপ্রথমে এই প্রেজেন্টেশনে আপনাদেরকে আমাদের সেই পুরনো দিনের যে টাইপরাইটার ছিল সেই টাইপরাইটারটি দেখাচ্ছি। আমি একটি টাইপরাইটার দেখেছিলাম কিছুদিন আগে, এটা তারই ছবি। আপনি দেখতে পাচ্ছেন তখন এইরকম ধরনের কিবোর্ড ছিল। আমাদের এখন কিবোর্ডগুলো একটা লেভেলে থাকে, কিন্তু এগুলো সিঁড়ির মতন ধাপে ধাপে ওঠানো থাকে। আপনি যদি দেখেন, আমি একটু জুম করে এই ছবিটা তুলেছি, এখানে নিউমেরিক কিপ্যাড বলে আর কিছু কিপ্যাডই নেই। সেক্ষেত্রে এটা নাম্বার রো দিয়েই তখন সেই টাইপিংটা হতো। আর এটা হচ্ছে মিডল রো, যা ছিল ঠিক সেই রকমই, আপার রো, বটম রো, নাম্বার রো। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পেস বার। তো এইরকম ছিল সেই সময় টাইপরাইটারগুলো। এবার বন্ধুরা, আপনার টাইপিং স্পিড যদি আপনি প্র্যাকটিস করতে করতে ধরুন আপনার স্পিড 50 WPM আসলো। এবার আপনি যদি চান যে স্পিডটা আরও বাড়ুক, কিন্তু আপনি চেষ্টা করছেন, পারছেন না, তাহলে আমি আপনাকে একটি টিপস দেবো। এটা আপনার পছন্দ হতেও পারে, আপনার ক্ষেত্রে এটা সুইটেবলও হতে পারে, বা আপনি যদি মনে করেন যে এটা সুইটেবল না, বা আপনি আপনার নিজের কিবোর্ডেই কমফোর্টেবল ফিল করেন, তাহলে আপনি সেটা করতেই পারেন। কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে যে এই ধরনের যে কিবোর্ডগুলো, যেই কিবোর্ডের কিগুলো কিছুটা ল্যাপটপের কিবোর্ড টাইপের, এতে টাইপিং স্পিড আরও বেড়ে যায়। কারণ হচ্ছে এই কিবোর্ডে সামান্য একটু স্পর্শ করলেই সেই কিগুলো প্রেস হয়ে যায়। আর সেই কারণে এই কিবোর্ডে
টাইপিং স্পিড বেড়ে যায়। যদি আপনার নর্মাল স্পিড 50 WPM থাকে, তবে এই কিবোর্ডে যদি আপনি টাইপিং টেস্ট করেন তাহলে দেখা যাবে সেটা 55 বা 60 WPM-এ চলে এসেছে। তাই এইটা ছিল আমার তরফ থেকে একটি টিপস, যে আপনার টাইপিং স্পিড ইনক্রিজ করতে গেলে শুধু আপনার প্র্যাকটিসও না, আপনার যে ইনস্ট্রুমেন্ট, আপনার কিবোর্ড, কিছু কিছু ক্ষেত্রে আপনি যেই ডকুমেন্টসটা দেখে টাইপ করছেন সেই ডকুমেন্টসের প্যাটার্ন, এগুলো আপনার টাইপিং স্পিড ইনক্রিজ করতে হেল্প করবে। বন্ধুরা, আপনাদের ক্রমাগত 10টা ভিডিওতে টাচ টাইপিং টিউটোরিয়াল দেখানো এবং তার সাথে এই লাস্টের এই ভিডিওতে টাইপিং টেস্ট এবং আলটিমেটলি আপনি যে এতদিন শিখলেন তার জন্য একটি সার্টিফিকেট, সবই এই ভিডিও লোকনাথ কম্পিউটার ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে প্রোভাইড করা হলো। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনার মনে হয় যে আপনি এই ভিডিও টিউটোরিয়ালগুলোর মাধ্যমে নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং যদি আপনাদের কোনো বিষয় জানতে ইচ্ছা হয় বা আপনি যদি মনে করেন যে ইন ফিউচার কী বিষয় আপনি আরও নতুনভাবে জানতে চাইছেন, নতুন জ্ঞান চাইছেন, তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নিয়ে।